তো হাই বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অপারেটর মিহির। তো তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চন্দনা মিউজিক আর হচ্ছে নিউ সাউন্ড প্লাস। তো ব্যাপারটা হচ্ছে দুটো সেটআপে স্ট্যান্ড সেটআপে বাজছে, আর দুটো সেটআপ দু জায়গাতে বাজছে আর কি, একদম মুখোমুখি সেরকম কিছু নেই, মোটামুটি তফাতে বাজছে। তো ব্যাপারটা হচ্ছে কীরকম বাজাচ্ছে, তো মোটামুটি দুটো সেটআপেরই তোমাদেরকে মেশিন সেটআপ প্লাস বক্স সেটআপ, এমপ্লিফায়ার সেটআপ, বক্স সেটআপ দুটোই তোমাদেরকে দেখাবো। আর ব্যাপারটা হচ্ছে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আর ব্যাপারটা হচ্ছে একদম পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে, সে লেভেলের বাজাচ্ছে দুজনে, ঠিক আছে, কাছে দাঁড়ানো যাচ্ছে না, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তো চলো ভিডিও দেখা হচ্ছে, চলো।
Music.